এটা কিন্তু মূলত আমলকি। তারপরে যে ডাব গাছ আছে, ডাব গাছের পরে কিন্তু তেঁতুল আছে, তারপরে লটকন আছে, কাঁঠাল আছে, আর এই যে ঝিঙ্গনের গাছ আছে, যেটা হলো এই লোকালি গাছ আর কি, জঙ্গলি গাছ, এগুলা অনেকগুলো আছে। আম গাছ আছে, এই যে এটা হলো সুপারি গাছ। এই সুপারি গাছগুলো এবারই আমার মেজো ভাইটা এখানে লাগিয়েছে সুপারি গাছ। আর পেঁপে গাছ আছে আমার এখানে, পেঁপে গাছ আছে তিনটাতেই কিন্তু চারটা, টোটাল চারটাতে ফল ধরে গেছে। এখানে লাউ, যেটা স্বাদের লাউ, এই লাউ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমার হাঁসের কারণে এই লাউগুলো কিন্তু হচ্ছে। আর বাড়িতেও আমার লাউ গাছ আছে। যাই হোক, লাউ গাছটা ফল না খেতে পারলেও কিন্তু লাউ শাকটা খাওয়া যাবে। এই যে পেঁপে, পেঁপে পাকছে মনে হয়, এটা হলুদ হয়ে গেছে।